হে গাইস, হ্যালো বন্ধুরা, আয়না চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তা আজকে আমি শেয়ার করব যে আমি আয়নকে কিভাবে হ্যান্ড পাম্প ইউজ করি। আসলে এর আমরা যে ভ্যাকেশনে বাড়িতে গেছিলাম, আসার পরে ওর এত সর্দি জমে গেছে, লেগে গেছিলো। তো তার জন্য কাশি হচ্ছে, তো ডাক্তার সাজেস্ট করছে যে ওকে হ্যান্ড পাম্প দিতে হবে। তো এর আগে আমি আয়নকে একবারই হ্যান্ড পাম্প ইউজ করেছিলাম ওর জন্য, সেকেন্ড টাইম এবার হ্যান্ড পাম্প ইউজ করব। তা আমি কিভাবে হ্যান্ড পাম্প ইউজ করি আয়নকে, সেটা আজকে আমি দেখাবো। আর আয়ন কত ভালোভাবে হ্যান্ড পাম্পটা ইউজ করতে দেয়। অ্যাকচুয়ালি বাচ্চাদের কীভাবে হ্যান্ড পাম্প ইউজ করার একটা ভালো টেকনিক আছে, যেটা মারাই করতে পারে। তো সব মাদের জন্য আমার আমার দিক থেকে আমি যেটা বলছি, যেটা করি সেটা শেয়ার করছি। হাই ফ্রেন্ডস, বন্ধুরা, এটা হচ্ছে হ্যান্ড নেবুলাইজার কিংবা হ্যান্ড পাম্প, যেটা আমি আয়নকে দেবো। তো এর স্টেপগুলো হলো 2 পাম্প করে 2 ঘন্টা পর পর 3 দিন, তারপরে 3 ঘন্টা পর পর, তারপর 4 ঘন্টা পর পর, 6 ঘন্টা, 8 ঘন্টা, 12 ঘন্টা পর পর 3 দিন এইভাবে করতে হবে। অবশ্যই ডাক্তারের অ্যাডভাইস ফলো করতে হবে, আর ডাক্তার আপনাকে যেভাবে অ্যাডভাইস দেবে সেভাবে সেটাকে ফলো করতে হবে। তো 2 পাম্প করতে বলতে বোঝায় যে ফার্স্ট 30 সেকেন্ড একবার প্রেস করে, পাম্পটা একবার প্রেস করে 30 সেকেন্ড ধরে রাখতে হবে। তারপরে কিছুটা গ্যাপ দিয়ে সেকেন্ড যে 30 সেকেন্ড সেটা ধরতে হবে। 2 পাম্প বলতে এটাকেই বোঝাচ্ছে যে প্রথমে 30 সেকেন্ড পাম্প দিতে হবে, তারপরে নেক্সট আবার 30 সেকেন্ড পাম্প দিতে হবে। এখানে আমি ভিডিওতে দেখাচ্ছি যে প্রথমে 30 সেকেন্ড দেওয়ার পরে একটু গ্যাপ দেওয়ার পরে আবার নেক্সট 30 সেকেন্ড দিতে হবে। তো এইভাবে হ্যান্ড পাম্পটা আমি ইউজ করি, এভাবে আমাকে ডাক্তার সাজেস্ট করেছিলাম। তো যাই হোক, বাচ্চাদেরকে অবশ্যই এঙ্গেজ রাখতে হবে, কথা দিয়ে হোক আর কিছু দিয়ে হোক, যাতে ও পাম্পটা দিতে দেয়। নাহলে জোর জার করে পাম্প দেওয়া ভীষণ অসম্ভব, মানে এটা দেওয়া যায়ই না। তার জন্য অবশ্যই বাচ্চাকে এঙ্গেজ রাখতে হবে। কতগুলো বই নিয়েছিল, আর বাবা যখন স্কুলে গেছিল কতগুলো জলের বোতল নিয়েছিল, কতগুলো জলের বোতল নিয়েছিল। আর তুমি যখন ইয়েতে গেছিলা, বাইরে গেছিলা, তখন কি পরে গেছিলা? নিউ জামা পরে গেছিলা? নিউ জামাটা শোনো না, যখন আমরা বাইরে যাব তখন কতগুলো ডগ আসছিল বলো তো? কতগুলো ডগ এসেছিল? আর তোমার কতটুকু ভালো লেগেছিল? তক্কা ভালো লেগেছিল? আর মামা তোমাকে কতটুকু ভালোবাসে? আর তোমাকে শোনো না। তো এইভাবে আমি আয়নকে হ্যান্ড পাম্প দিই, এইভাবে ইউজ করি, আর ও কোনো রকম বিরক্ত করে না। ও খুব ভালোভাবে সব গল্পগুলো শোনে আর পাম্পটা ইউজ করে। তা এইভাবে চলছে। কতদিন হলো, কীভাবে করতে হয়, কতদিন করতে হয় সেটা তো ডাক্তার বলেই দেয় যে কতদিন ধরে করতে হবে। তাছাড়া এইভাবে ওকে একটু এঙ্গেজ রেখে বাচ্চাদেরকে হ্যান্ড পাম্প ইউজ করলেই করা যায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর এই নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। থ্যাংক ইউ।